এই নৃত্যনাট্যে বাসব দত্তার অভিসার যাত্রা শুধু প্রেমিকের উদ্দেশ্যে নয়, তার অভিসার যাত্রা পরম করুণাময় ঈশ্বরের জন্য মোক্ষ লাভের উদ্দেশ্যে। রবি ঠাকুরের অভিসার কাব্য এবং কিছু বৌদ্ধ কাহিনীর ওপর ভিত্তি করে আমরা সাজিয়েছি আমাদের আজকের উপস্থাপনা বাসব দত্তা। খ্রিস্টপূর্ব 250 বছরের ভারতবর্ষ ছিল সম্রাট অশোকের অধীনে। চন্দ্রগুপ্ত ও বিন্দুসারের হাতে গড়ে তোলা বাংলা থেকে আফগানিস্তান অব্দি বিস্তৃত মৌর্য সাম্রাজ্যের উত্তরাধিকার জাতি মত্ত সম্রাট অশোক কূটনৈতিক কারণে বৌদ্ধ ধর্মের শরণাপন্ন হয়ে বৌদ্ধ ধর্মকে গোটা ভূখণ্ডে ছড়িয়ে দেওয়ার সংকল্প নিয়েছিল। আর বৌদ্ধ ধর্মের মহান অষ্টাঙ্গিক মার্গের মোড়কের নিচে চালিয়ে গিয়েছিল গণহত্যা। বাসব দত্তা ছিলেন 64 কলায় পারদর্শী। নৃত্য, সঙ্গীত, চিত্রকলা, ভাস্কর্য থেকে শুরু করে গণিত, জ্যোতির্বিদ্যা, উদ্ভিদবিদ্যা, ভাষা বিজ্ঞান, অর্থনীতি এবং অন্যান্য অনেক ধরনের শিল্প ছিল তার নখদর্পণে। প্রখর বুদ্ধিসম্পন্না ও পরমা সুন্দরী এক রমণী বাসব দত্তা। পৃথিবীর নানান প্রান্তের মানুষ আসতেন তার সভায় নানান ধরনের পরামর্শ এবং বিনোদনের জন্য। মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে। মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে। মধুর নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী। নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী। কিরণ কিরণ ছবিখানি, পরাণের কথা সে বিরাজে। হৃদয় কমল বন মাঝে। মধুর মধুরিত জাগে দিবানিশি, বিকহরিত দিশি দিশি। মধুরিত জাগে দিবানিশি, বিকহরিত দিশি দিশি। মানস
হে মথুরা নগরবাসী, গোষ্ঠে জলে সন্ধ্যা নামে শ্রান্ত দেহে স্বর্ণাঞ্চল টানি, তুমি কোন গৃহ প্রান্তে নাহি জালো সন্ধ্যা দীপখানি। দ্বিধায় জড়িত পদে কম্প্রবক্ষে নম্র নেত্রপাতে, স্মিত হাস্যে নাহি চল সলজ্জিত বাসর সজ্জাকে, স্তব্ধ অর্ধরাতে উষার উদর সম অনবগুণ্ঠিতা, তুমি আকুণ্ঠিতা। হে রমণী, এসেছি তোমার দ্বারে ভিক্ষা মাগি দ্বারে দ্বারে, ফিরার নামে। ধম্মং শরণং গচ্ছামি। ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, নইলে কি আর পারব তোমার চরণ ছুঁতে। দয়া, তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে। কেন তুমি কেড়ে নিলে লাজ আবরণ, হৃদয়ের দ্বার ভেঙে বাহিরে আনিলে টেনে। আপন অন্তরে আমি ছিলাম আপনি, নগর বধূ সেজে ছিলাম সবার মাঝে, সকলের মাঝে ছিলাম কাঙ্ক্ষিতা হয়ে। কেন তুমি কেড়ে নিলে লাজ আবরণ? তোমায় দিতে পূজার ডালি, বেরিয়ে পড়ে সকল কালি। পরাণ আমার পারিনে তাই পায়ে ধুতে। দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে। এতদিন তো ছিল না কোনো ব্যথা, সর্বঙ্গে মাখা ছিল মলিনতা। আজ ওই শুভ্র কলির তরে ব্যাকুল হৃদয় কেঁদে মরে। আজ ওই শুভ্র কলির তরে ব্যাকুল হৃদয় কেঁদে মরে। দিও না গো, দিও না ধুলায় শুতে। তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে। কহে হিয়া ভুলাইতে চলো মোর সাথে, মন্দির প্রাঙ্গণে এসেছে ভাস্কর তরুণ জ্যোতির্ময়। সে বিজয়ী বীর
নবজীবনের প্রাতে নবীন আশার খড়গ তাহার হাতে, জীর্ণ আবেশ কাটবে সে সুকঠোর ঘাতে, বন্ধন হোক ক্ষয় তাহারই হোক জয়। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে। নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার মুখে সিঞ্চিত পদ সহসা বাজিল পক্ষে, সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাঙিল। রূঢ় দ্বীপের আলোক লাগিল, ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নদী চলে অভিসারে, যৌবন মদে মত্তা। অঙ্গ আচল সুনীল বরণ, রুনু ঝুনু রবে বাজে আভরণ। সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসর দত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি। সৌম্য সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান। শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা। ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণী তল কঠিন কঠোর, এ নহে তোমার সজ্জা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জ। এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী। সময় যেদিন আসিবে আপনি, যাইব তোমার কুঞ্জ। সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মিলিল বিপুল লাস্য। রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে। আকাশে বজ্র ঘোর পরিহাসে, হাসিল অট্টহাস্য। প্রচণ্ড গর্জনে আসিল একে দুর্দিন, দারুণ ঘন ঘটা অবিরত দশমী তর্জন। প্রচণ্ড গর্জনে আসিল একে দুর্দিন, দারুণ ঘন ঘটা অবিরত দশমী তর্জন। প্রচণ্ড গর্জনে অম্বর করেছে অন্ধনয়নে অশ্রু পরিশন। প্রচণ্ড গর্জনে আসিল একি দুর্দিন, দারুণ ঘন ঘটা অবিরত দশমী তর্জন। প্রচণ্ড গর্জনে আসিল একি দুর্দিন, দারুণ ঘন ঘটা অবিরত দশমী তর্জন। প্রচণ্ড গর্জনে দেবারি দেব শঙ্কর, দেবারি দেব শঙ্কর, দেবারি দেব শঙ্কর।
সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বদিয়ে কোন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান থেকে ওই জাগলো জোয়ার, দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাদন, মুখ ফুটে আজ বুক ফাটে, মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস সসল হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটাশ্বাস, ফুল্ল সাগর দুল্ল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য বাঘের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন সসল ফাগুন, মদন মারে কুন্মা কাকুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাঁক লাগে ওই দিগবাসে, ও দিগ বালিকার বিদবাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। বাসবদত্তার বিভিন্ন নৃত্যের ছন্দকে ভাস্কর তার ভাস্কর্য শৈলী দিয়ে অমর করে তোলে। মন্দির প্রাঙ্গণ সেজে ওঠে ওদের একের পর এক নিপুণ সুন্দর মূর্তিতে। বাসবদত্তা ও ভাস্কর হয়ে ওঠে একে অপরের পরিপূরক। এভাবেই কেটে যায় বেশ কিছু কাল। তার মরদেহ পাওয়া যায় দূরে জঙ্গলে। দোষ এসে পড়ে বাসবদত্তার উপর। স্তম্ভিত শোকাহত বাসবদত্তা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারল না। আদেশ মতো তাকে সমাজ থেকে বহিষ্কৃত করা হলো হত্যার দায়ে। পরজনমে দেখা হবে প্রিয়, ভুলিও মোরে বৃথা ভুলিও। পরজনমে দেখা হবে প্রিয়, ভুলিও মোরে বৃথা ভুলিও।
এ জনমে যাহা বলা হলো না, আমি বুঝিব না, তুমিও বলো না। জানাইলে প্রেম করিও ছলনা, যদি আসি ফিরে বেদনা দিও পর জনমে। পর জনমে দেখা হবে প্রিয়, ভুলিও মোরে হেথা ভুলিও পর জনমে। বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা। বাতাস হয়েছে উতলা আকুল, পথ তরু শাখে ধরেছে মুকুল। রাজার কাননে ফুটেছে বকুল, পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্ত্র। জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে। শূন্য নগরী নিরিখে নীরবে হাসিছে পূর্ণচন্দ্র। ছড়েছে মধু বুঝেছে কোকিল, জামিনা জোছনা মাত্রা। কে এসেছ তুমি ও দয়াময়, শুধাইল নারী। সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসবদত্তা।
সাগামা পাধানি সাগামা পাধানি বাবা গরে সানি বাবা গরে সাপ্রথম যোদ